ওয়েলকাম বন্ধুরা, আমি প্রিয়তোষ। আর তোমরা দেখছো ইউটিউব চ্যানেল গায়েন আর্ট একাডেমি। আজকেরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। ওয়াটার কালারে যে বন্যা হয়েছে বাংলাদেশে, তো সেই নিয়ে একটি ভিডিও বানিয়েছি, নতুন ভিডিও। তো চলো দেখো ওয়াটার কালারের টিউটোরিয়াল। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি প্রেস করো, পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট করো কেমন হচ্ছে ভিডিওগুলি, আর লাইক শেয়ার অবশ্যই করতে ভুলো না। চলো।